আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য 1.5 টন এলজি ইনভার্টার এয়ার কন্ডিশন নিয়ে আসলাম। এসিটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, সব কিছু অরিজিনাল আছে। রিমোট আছে, বেস প্লেট আছে। এই যে রিমোটটি দেখতে পাচ্ছেন, এই যে রিমোট আছে, বেস প্লেট আছে। আপনার শুধু পাইপ কিনে ফিটিং করে নিতে হবে। এসিটি যেভাবে ইচ্ছে চেক করে নিতে পারবেন। প্রয়োজনে টেকনিশিয়ান নিয়ে এসে এসি খুলে যেভাবে ইচ্ছে চেক করে এরপরে চাইলে নিতে পারবেন। ফুল ফ্রেশ কন্ডিশনে আছে এসিটি। আমি একটু কন্ডেন্সারটা দেখাই, এরপরে দাম বলে দিচ্ছি। যে কন্ডেন্সার দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো বন্ধুরা, এসিটি যদি নিতে চান, এসিটির দাম পড়বে মাত্র 42,000 টাকা। মাত্র 42,000 টাকা এলজি ইনভার্টার এয়ার কন্ডিশন আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে ইনভার্টার ভি। আরেকটা এসি আছে স্মার্ট ইনভার্টার, দেখতে পাচ্ছেন দুইটা এসি আছে। আপনারা যেটা ইচ্ছা নিতে পারবেন। এটার দামও পড়বে 42,000 টাকা, ওইটার দামও 42,000 টাকা। এইটার আউটডোর ওই যে এখানে আছে, এই যে আউটডোর। তো বন্ধুরা, এসি যদি নিতে চান সরাসরি আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা সূত্রাপুর মুরগিটোলা 3 রাস্তার মোচরে ডাচ বাংলা এটিএম বুথের সাথেই একটা দোকান পরেই দোতলায়। আমাদের কাছে এছাড়াও আরও অনেক ধরনের এসি আছে। 1.5 টনের মধ্যে ডিজিটাল ইনভার্টার আছে স্যামসাং কোম্পানির, এবং আছে প্যানাসোনিক কোম্পানির, এবং আছে সিঙ্গার কোম্পানির। 1.5 টনের মধ্যে অনেকগুলো এসি আছে। তো 2 টনের মধ্যেও কিন্তু আমাদের ইনভার্টার নন ইনভার্টার, 1.5 টন ইনভার্টার নন ইনভার্টার, 1 টন ইনভার্টার নন ইনভার্টার সব ধরনের এসি আমাদের কাছে পেয়ে যাবেন। আপনাদের যে এসিটি প্রয়োজন সরাসরি আমাদের দোকানে এসে যেভাবে ইচ্ছে চেক করে নিতে পারবেন। আর যদি ঢাকার বাইরে থেকে কেউ নিতে চান, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 7 দিনের গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে 7 দিনের। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।